রাখি হো মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্করু মামে বৈশ্যসী সত্যং তে প্রতিজানে প্রিয় শিবে। তুমি আমারই চিন্তা করো, আমারই সেবা করো, আমারই পূজা করো, আমাকেই আত্মনিবেদন করো, তা হইলে আমাকে প্রাপ্ত হইবে। তোমার নিকট প্রতিজ্ঞা করিয়া সত্য বলিতেছি, কারণ তুমি আমার প্রিয় সখা। বুঝতে পারছো? নাম শ্রেষ্ঠ মনমপি শচীপুত্রমাত্র স্বরূপ রূপম তস্যাগ্রে মরুপুরী মাথুরী গোষ্ঠ ভাটি রাধা কুণ্ডং গিরিবর মোহ রাধিকা মাধবস্যা প্রাপ্তির্যস্য পতিত কৃপয়া শ্রীগুরুং ত্বং নতস্মি। কনকসুরুচিরাঙ্গং সুন্দরং সৌম্যমূর্তি বিবিধকুলপরিণ্যং শ্রীগুরুং সিদ্ধিপূর্তি তরুণ তপন বাসং ভক্তিদঞ্চিত বিলাসং ভজ ভজ তু মনোরে শ্রীধরং সংবিধান। গৌরাঙ্গৈক গতি প্রজাশ্রিতমূর্তি গৌরধাম স্থিতি সৎসাত্রবৃত্তি কুসুঙ্গ বিরতি দুষ্ট ব্যথা নিষ্কৃতি রূপৈকরতি সনাতনতি শ্রীজীব তেজস্বতী শ্রী সিদ্ধান্ত সরস্বতী বিজয়তে গৌরী গোষ্ঠীপতি। গুরুদং গ্রন্থদং গৌরধামদং নামদং মুদা ভক্তিদং হরিদং বন্দে ভক্তি বিনোদং সদা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুবেব চ পতিতানাং পাবনি বৈষ্ণভ্যো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকং। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌর শ্রী নমঃ। জয়তাংশ তৌ পঙ্গর্মন্নমতির্গতি মৎসর্বস্য পদাম্বুজো রাধা মদন্মোহন। দিব্য অথোনত্তমন্ত গুরুন অবিন্দায় তুলসীদেব বৈ প্রিয়াই কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তৈ নমো নমঃ। বাঞ্ছা অথোনত্তমন্ত গুরুন গুরুন ভাগবতার্থদান বেশান জগদ্গুরুনত্তা তত জয় মুদিরয়ে জয় সপরিক শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বা গোবিন্দ সুন্দর পাদ পদ্মানাং জয়স্তু। ওরে মোড়লোক শুনো চৈতন্য মঙ্গল চৈতন্য মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণলীলা ভাগবতী কহিবে দাস চৈতন্যার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কহিল চৈতন্য মঙ্গল যাহার সময় নাসে সর্ব অমঙ্গল। মনুষ্যের চেতনারে ঐছে গ্রন্থ ধন্য বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস পদে কোটি নমস্কার। ঐছে গ্রন্থ করিতে হ তারিলা সংসার। শ্রী চৈতন্য ভাগবত দশম অধ্যায় মধ্যখণ্ড। এই অধ্যায়ে পূর্বধায় বর্ণিত মহাপ্রভু মহাপ্রকাশ লীলার পরিশিষ্ট মহাপ্রভু কর্তৃক মুরারিকে সপরিকর রামরূপ প্রদর্শন ও বরদান, হরিদাসের মহিমা কীর্তন, হরিদাসের গৌরস্তুতি, অদ্বৈতের গীতার পাঠ পরিবর্তন, ভক্তগণকে অদ্বৈতের পুরো বৃত্তান্ত কথন, গীতার পুরো পাঠ পরিবর্তন, ভক্তগণকে বিবিধ বরদান, মুকুন্দের উপেক্ষা, কৃপা, ভক্তির প্রভাব বর্ণন, নারায়ণের আখ্যান এবং নিত্যানন্দ মহিমা বর্ণিত হয়েছে। মোর বোধিয়া গৌর গুণনিধিয়া জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর জয় জয় নিত্যানন্দ অনাদিশ্বর। হেনমতে প্রভু শ্রীধরের বর দিয়া নারা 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 বলে মস্তক ঘুরাইয়া। প্রভু বলে আচার্য মাঘ নিজ কার্য যে মাগিল তা পাইলে বলে আচার্য। হুঙ্কার করে জগন্নাথের নন্দন হেন শক্তি নাহি কারো বলিতে বচন।
মহাপরকাশ প্রভু বিশ্বম্ভর রায়, গদাধর যুগায় তাম্বল প্রভু খায়, ধরণী ধরণ্য নিত্যানন্দ ধরে ছত্র, সম্মুখে অদ্বৈত আদি সব মহাপাত্র। মুরারির এই আজ্ঞা হইল মোর রূপ দেখো, মুরারি দেখো এ রঘুনাথ পরতেক। মুরারিকে, মুরারিগুপ্ত হনুমান মহাপ্রভু আজ তাকে রামরূপ দেখাচ্ছেন। দুর্বাদল শ্যাম দেখে সেই বিশ্বম্ভর, দুর্বাদল শ্যাম দেখে সেই বিশ্বম্ভর, গীতাসনে বসিয়াছে মহাধনুর্ধর। জানকী লক্ষণ দেখে বামেতে দক্ষিণে, চৌদিকে করে স্তুতি বানরেন্দ্রগণে। আপন প্রকৃতি বাসে যেহেন বানর, সকৃত দেখিয়া মূর্ছা পাইল বৈদ্যবর। মূর্ছিত হইয়া ভূমে মুরারি পড়িলাম, চৈতন্যের ফান্দে গুপ্ত মুরারি রহিলাম। ডাকে বলে বিশ্বম্ভর, আমার আর বানরা পাশরিলি তরে পোড়াইল সীতা চোরা। মহাপ্রভু কর্তৃক মুরারিকে প্রবোধনার্থ রামলীলার তদীয় হনুমত স্বভাবের বর্ণন ও মুরারি চৈতন্য লাভ প্রেমক্রন্দন। তুই তোর পুরি পুরি কইলি বংশক্ষয়, সেই প্রভু আমি তোর দিল পরিচয়। উঠো ওঠো মুরারি আমার তুমি প্রাণ, আমি সেই রাঘবেন্দ্র তুমি হনুমান। রাঘবেন্দ্র মানে আমি রাম আর তুমি হনুমান। সুমিত্রানন্দন দেখো তোমার জীবন, যারে জিয়াইলে আনিসি গন্ধ মাধব। জানকীর চরণে করহ নমস্কার, যার দুঃখ দেখি তুমি কান্দিল অপার। চৈতন্যের বাক্যে গুপ্ত কান্দিতে কান্দিল অপার, চৈতন্যের বাক্যে গুপ্ত চৈতন্য পাইলাম। দেখিয়া সকল প্রেমী কান্দিতে লাগিলা, শুদ্ধ শুষ্ক কাষ্ঠ দ্রবে শুনি গুপ্তের ক্রন্দন। বিশেষে দ্রবিলা সব ভাগবতগণ, পুনরপি মুরারি বলে বিশ্বম্ভর। যে তোমার অভিমত মাগিল হবর। মুরারি বলে প্রভু আর নাহি যাও, হেন করো প্রভু যেন তোর গুণ গাও। মুরারি বলে প্রভু আর নাহি যাও, হেন কর প্রভু যেন তোর গুণ গাও। যেতে ঠাই প্রভু কেন জন্মে নাহি মরি, তথায় তথায় যেন স্মৃতি হয় তোর। মুরারিগুপ্ত চেয়েছেন আমার কিছু চাই না, তুমি যেখানেই জন্মাবে সেখানে যেন আমি থাকতে পারি, আমার তোমার স্মরণ হয়। জন্ম জন্ম তোমার যেসব প্রভু দাস, তা সবার সঙ্গে যেন হয় মোর বাস। তুমি প্রভু মুই দাস ইহা নাহি যথা, হেন সত্য কর প্রভু না ফেলিবে তথা। সপার্শ্বদে তুমি যথা করো অবতার, তথায় তথায় দাস হইব তোমার। প্রভু বলি সত্য সত্যই বর দিল, মহাজয়ধ্বনি ততক্ষণে হইল। মুরারির প্রতি সব বৈষ্ণবের প্রীত, সর্বদিকে পালুতাস মুরারি চরিত। যে যে স্থান মুরারির যদি সঙ্গ হয়, সেই স্থান সর্বতীর্থ শ্রী বৈকুণ্ঠময়। মুরারির প্রভাব বলিতে শক্তিকার, মুরারির বল্লভ প্রভু সর্ব অবতার। ঠাকুর চৈতন্য বলে শুনো সর্বজন, সকলে মুরার নিন্দা করে যেই জন। কোটি গঙ্গা স্থানীয় তার নাহিক নিস্তার, গঙ্গা হরি নামে তার নাহিক সংহার। মুরারি বৈশ্বয়ী গুপ্ত ইহা ইহা হৃদয়ে, এতে কি মুরারি গুপ্ত নাম যোগ্য হয়ে। মুরারির কৃপা দেখি ভগবতগণ, প্রেম যুগে কৃষ্ণ বলি করেন ক্রন্দন। মুরারির কৃপা হইল চৈতন্য শ্রী চৈতন্য রায়, ইহা যেই শুনে প্রেম ভক্তি পায়। মুরারি বাড়ি কোথায় ছিল?
বাংলাদেশে সিলেট জেলা। মুরারির কর্চা, তিনি কর্চা লিখেছিলেন। কর্চা মানে দিনলিপি, মহাপ্রভুর দিনলিপি তিনি লিখেছিলেন। সেইটা সৈয়দ মাহমুদুরও লিখেছিলেন। সেই দুটো মিলিয়ে ভক্তগণ মহাপ্রভুর চরির কথা লিখছেন। ঠাকুর চৈতন্য বলে শুনো সর্বজন, শক্তি মুরারি নিন্দা করে যেই জন। কোটি গঙ্গাধনে তার নাহি কোন নিস্তার গদা, গঙ্গা হরিনামে তার করিবে সংহার। মুরারি বৈষয়িক গুপ্ত ইহা হৃদয়ে প্রত্যেক মুরারি গুপ্ত নাম যোগ্য হয়ে। মুরারির কৃপা দেখি ভাগবতগণ প্রেমযোগে কৃষ্ণ বলি করেন ক্রন্দন। মুরারির কৃপা কহিল শ্রী চৈতন্য রায়, ইহা যেই শুনে সেই প্রেম ভক্তি পায়। মুরারি শ্রীধর কান্দে সম্মুখে পড়িয়া, প্রভু তাম্বুল খায় পড়িয়া, তাম্বুল খায় বর্জিয়া বর্জিয়া গর্জিয়া গর্জিয়া। হরিদাস যদি বলে সদয় হইয়া, চোখ দেখো হরিদাস বলে ডাক দিয়া, এই মোর কেহ, এই মোর দেহ, এই মোর দেহ হইতে তুমি বড়, তোমার যে জাতি সেই জাতি মোর। হরিদাস যদি প্রভু সদয় হইলা, মোরে দেখ হরিদাস বলে ডাক দিলা। এবারে এই মহাপ্রকাশ লীলা হয়েছিল, সমস্ত ভক্তদেরকে তার নিজ রূপ দেখালেন মহাপ্রভু যে স্বয়ং ভগবান, এবং তারপরে তাদেরকে বর দিলেন। এইবারে তার পরিশিষ্টে আরও কিছু আছে, সেইটাই বর্ণনা করছেন মহাপ্রভু। অন্তরঙ্গ পার্শ্বদেরকেই শুধু তার স্বরূপ প্রদর্শন করালেন। আর হরিদাসকে বলছেন, এই মোর দেহ হইতে তুমি মোর বড়, তোমায় যে জাতি সেই জাতি মোর দৃঢ়। হরিদাস পাপিষ্ঠ জগনে জবনে তোমার যত দূর দুঃখ, তাহা সহ্য সংহৃতি মোর বিদরে বুক। শুনো শুনো হরিদাস, তোমার যখনই নগরে নগরে বাড়ি বেড়ায় জবনে, দেখিয়া তোমার দুঃখ চক্র ধরি করে, নামিল বৈকুণ্ঠ হইতে সভা কাটিবারে। প্রাণান্ত করিয়া তোমা মারে যে সকল, তুমি মনে চিন্ত তা সবার কুশল। আপনি মারণ খাও তাহা নাহি দেখো, তখনও তা সবারে ভালো মনে দেখো। তুমি ভালো চিন্তিলে না কারো, মুই বল প্রেম চারু তোমা লাগি হইল বিরহ বিকল। কাটিতে না পারো তোর সংকল্প লাগিয়া, তোর পৃষ্টি পড়ো তোর মারণ দেখিয়া। তোমার মারণ নিজ অঙ্গে করিলয়, এই তার চিহ্ন মিছা নাহি কয়। যে বা গৌণ ছিল মোর প্রকাশ করিতে, শীঘ্র আইল তোর দুঃখ না পারি সহিতে। তোমারে চিনিল মোর বাড়া ভালো মতে, সর্বভাবে মরে বন্দি করিল অদ্বৈতী। ভক্ত বাড়াইতেছে ঠাকুর জানে ভালো, কি না বলে কি না করে ভক্তের কারণে। জ্বলন্ত অনল প্রভু ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছা। ভগবান বলছেন, আমি আমার ভক্তের দাস, জ্বলন্ত অলন ভক্তের জন্য খেতে পারি। ভক্ত বই কৃষ্ণ আর কিছুই না জানে, ভক্তের সমান নাহি অনন্ত ভুবনে। হেন কৃষ্ণ ভক্ত নামে না পায় সন্তোষ, সেই সব পাপেরই লাগিল দৈব দোষ। ভক্তের মহিমা ভাই দেখো চক্ষু হরি, কি বলিলা হরিদাস প্রতি গৌর হরি। প্রভু মুখে শুনি মহাকারুণ্য বচন, মূর্ছিত পড়িয়া হরিদাস ততক্ষণ। বাহ্য দূরে গেল ভূমিতলে হরিদাস, আনন্দে ডুবিলা তেরার দেখ নাহি শ্বাস। প্রভু বলে, উঠো উঠো মোর হরিদাস, মন রথ ভরি দেখো আমার প্রকাশ। হরিদাসকে দেখাচ্ছেন, দেখো আমি কে। বাহ্যময় হরিদাস প্রভুর বচনে
কোথা বাহ্যবায়ুদার প্রভুর বচনে কোথা রূপ দর্শন করে ক্রন্দনে সকল অঙ্গনে পরি গড়াগড়ি যায়। মহাশ্বাস বয়ে ক্ষণে ক্ষণে মূর্ছা পায়। মহাবেশ শরীর হরিদাসের শরীরে চৈতন্য করে তমুনয় শ্রী বা বিশ্বমর প্রভু জগতের নাথ পাচকিরি করগি বা পড়িল তোমার নির্মা নির্গুণ অদম সর্ব জাতি বহিষ্কৃত মুই কি বলি প্রভু তোমার চরিত দেখিল। মুই কি বলিব তোমার চরিত দেখিলে পাতক মোর পা পড়শিলে স্থান মুই কি বলিব তোমার আখ্যান। এক সত্য করিয়াছ আপন বদনে যেজন তোমার করে চরণ স্মরণে কীটতুল্য হয় যদি তারে নাহি ছাড়ো ইহাতে অন্য দয়রে নরেন্দ্রে পারো। এই বল নাহি মোহন স্মরণহীন স্মরণ করিতে মাত্র রাখো তুমি দিন। সভা মতে দ্রৌপদী করিতে বিবসন আনিল পাপিষ্ঠ দুর্যোধন দুঃশাসন সংখ্যে পড়িয়া কৃষ্ণ তোমার সহনীলা স্বর্ণপ্রভে তুমি বস্ত্রে প্রবেশিলা। আর স্বর্ণপ্রভে বস্ত্র হইল অনন্ত তথাপিও না জানিলে সেসব দুরন্ত। কোনো কালে পার্বতীর ডাকিনীর গণে পুরু কোনো কালে পার্বতীর ডাকিনীর গণে বেরিয়া খাইতে কইল তোমার স্মরণে বেরিয়ে খাইতে গেলে তোমার স্মরণে স্মরণপ্রভে তুমি আবির্ভূত হইয়া করিলা সবার শান্তি বৈষ্ণবী তারিয়া। হেন তোমার স্মরণবিহীন মই পাপ মোরে তোর চরণ স্মরণে দেহ পাপ। বিষ সর্ব অগ্নি জলে বিষ সর্বগ্নি জলে পাথরে বান্ধুরিয়া ফেলিল প্রহ্লাদে দুষ্ট হিরণ্য ধরিয়া। প্রহ্লাদ কহিল তো করিল তোর চরণ স্মরণ স্মরণ প্রভাবে সর্ব দুঃখ বিমোচন। প্রহ্লাদ মহারাজ স্মরণেই করতেন, স্মরণের দ্বারাই ভগবানের কৃপা পেয়েছিলেন তিনি। স্মরণে তুমি হইলা প্রকাশ পাণ্ডুপুত্র শহরের দুর্বাসার ভয়ে অরণ্যে প্রত্যক্ষ হইলা হইয়া সদয়ে চিন্তা নাই যুধিষ্ঠির। দেখো আমি দিব মুচ্চ মুনি ভিক্ষা যদি থাকো তুমি। অবশ্যই এক শাক আছিল হাড়িতে সন্তোষে খাইলা নিজ সেবক রাখিতে। স্থানে সব ঋষির উদর মহাফুলে সেই মতো সব পলাইল ভরে স্মরণ সভায় পাণ্ডুপুত্রের মোচন। এসব কৌতুক তোর স্মরণ কারণ অখণ্ড স্মরণ ধর্ম ইহা সবাকার দেখিয়া চিত্রণ হইয়া সবার উদ্ধার। অজামিল স্মরণের মহিমা পার স্মরণ সর্বধর্মহীন তাই বই নাই আর। দ্রুত ভয়ে পুত্র স্নেহে দেখি পুত্র মুখ দ্রুত কি বলেন দ্রুত ভয়ে পুত্র স্নেহে দেখি পুত্র মুখ স্মরিল পুত্র নামে তাহার স্বরূপ। সেই স্মরণে সব খণ্ডিল আপদ সেই চিত্রণে ভক্ত স্মরণ সম্পদ। ভগবানের স্মরণ করলেই আমাদের আপদ বিপদ চলে যাবে। প্রহ্লাদ মহারাজ শুধু স্মরণই করতেন, নবদা ভক্তির একমাত্র স্মরণ করতেন তিনি সবসময় হরিস্মরণ। তাই আমরা দেখি তার কাছে কোনো বিপদই কিছু হয়নি। হেন তোর চরণ স্মরণহীন মুই উতলে প্রভু মোরে না ছাড়িবি তুই। তোমা দেখিবার মোর কোন অধিকার এক বই প্রভু কিছু না চাহিব আর। প্রভু বলে বলো বলো সকল তোমার অদেয় কিছু নাইক আমার। করজোর করি বলে প্রভু হরিদাস মুই অল্প ভাগ্য প্রভু কর্ম বড় আঁশ। তোমার চরণ ভজে যে সকল দাস তার অবশ্যই যেন হয় মোর গ্রাস। হরিদাস ঠাকুর কি চাইলেন? মহাপ্রভু বর চাও। কি বর চাইল? তোমার চরণ ভজে যে সকল দাস তার অবশ্যই যেন হয় মোর গ্রাস। বাহ, ভক্তির প্রসাদ যেন আমি লাভ করতে পারি, এই বর দাও। যার তোমার চরণ ভজে তোমার দেখিবার কোন অধিকার এক বই প্রভু কিছু না চাইব আর। প্রভু বলে বলো বলো সকল তোমার।
তোমাদের অজয় কিছু নাহি কো আমার। করজোর করিবরে প্রভু হরিদাস, মুই অল্পভাগ্য প্রভু করবরাস। তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশ্যই যেন হয় মোর দাস। হরিদাস ঠাকুর এত সুন্দর, তিনি অন্য কিছু চাইলেন না যে আমাকে রক্ষা করো, আমাকে কষ্ট দিচ্ছে, এসব বললেন না। তোমার চরণ ভজে যে সকল দাস, তাদের অবশেষ, তাদের ভোজন অবশেষ আমি চাই। এই মোর অপরাধ হেন চিত্তে লয়, মহাপদ চাহ সে মহাযোগ্য নয়। প্রভুরে নাস্তি মোর বা বিশ্বম্বর, মৃতময়ী মোর অপরাধে ক্ষমা কর। সচী নন্দন বাপ কৃপা কর মোরে, কুকুর করিয়া মোরে রাখো ভক্ত করে। প্রেম ভক্তিময় হইল প্রভু হরিদাস, পুনঃ পুনঃ করে প্রভু না পুরয়াস। প্রভু বলে শুনো শুনো মোর হরিদাস, দিবসকে তোমার সঙ্গে কইল বাস। তিলার্ধকে তুমি মাত্র সঙ্গে কহ কথা, সে অবশ্য আমা পাবে নাহি অন্যথা। তোমার যে করে শ্রদ্ধা, তোমার যে করে শ্রদ্ধা, সে করে আমারে নিরন্তর থাকি আমি তোমার শরীরে। তুমি হেন সেবকে, তুমি হেন সেবকে আনাও ঠাকুরাল। তুমি মোর হৃদয়ে আছিলা সর্বকাল। মোর স্থানে, মোর সর্ববৈষ্ণবের স্থানে, বিনা অপরাধে ভক্তি দিল তোর দানে। হরিদাস প্রতি বর দিলেন যখন, জয় জয় মহাধ্বনি উঠল তখন। ভগবান কি করলেন? জয় বর দিলেন। কি বর দিলেন? হরিদাস ঠাকুর তো চাইল যে তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশেষ তাদের প্রসাদ যেন আমি পাই। মহাপ্রভু হরিদাসকে বর দিলেন যে তোমার সঙ্গ করবে তার আমাকে পাবে। তুমি যে কীর্তন করেছ, তুমি হেন সেবক ঠাকুর আমার ঠাকুরাল, তুমি মরে হৃদয়ে বান্ধিয়েছ সর্বকাল। সুতরাং মোর স্থানে, মোর সর্ববৈষ্ণবের স্থানে, বিনা অপরাধে ভক্তি দিল তোরে দানে। হরিদাসকে তিনি বর দিলেন। হরিদাস যদি বর দিলেন যখন, মহাজয় জয় উঠল তখন। জাতিগুলো ক্রিয়াধনে কিছুই নাই করে, প্রেমধন আর্তে বিনা না পাই কৃষ্ণেরে। যেতে করে বৈষ্ণবের জন্ম কেনে নহে, তথাপি সর্বোত্তম সর্বস্ব বৈষ্ণব। যে কোনে কুলে জন্মালে কুলকে তারা পবিত্র করে দেন, তারা পবিত্র হন না। যেতিগুলি বৈষ্ণবের জন্ম কেন নহে, তথাপি সর্বোত্তম সর্বশাস্ত্রে কয়ে। এই তার প্রমাণ যপন হরিদাস, ব্রহ্মাদি দুর্লভ দেখিল পরকাশ। যে পাপিষ্ঠ বৈষ্ণবের জাতি বুদ্ধি করে, জন্ম জন্ম অধম জনিতে ডুবি মরে। হরিদাস স্তুতিবল শুনে যেই জন, অবশ্য মিল তারে কৃষ্ণ ব্যবধান এ জন্ম নহে, সর্বশাস্ত্রে কয়। এই বচন মন সর্বশাস্ত্রে কয়, ভক্তাখ্যান শুনিলে কৃষ্ণেতে ভক্তি হয়। মহাভক্ত হরিদাস ঠাকুর জয় জয়। হরিদাস স্মরণে সর্বপাপক্ষয়। আমরা যদি হরিদাসকেই স্মরণ করি, আমাদের সব পাপ চলে যাবে, ভয় চলে যাবে। কে বলে চতুর্মুখ যেন হরিদাস, কে বলে প্রহ্লাদের, কে বলে প্রহ্লাদের যেন পরকাশ। সর্বদেব মহাভাগবত হরিদাস, চৈতন্য গোষ্ঠীর সঙ্গে যাহার বিলাস। ব্রহ্মা শিব হরিদাস যেন ভক্ত সঙ্গ, নিরবধি করিতে চিত্তের বড় রঙ্গ। হরিদাস স্পর্শবাঞ্ছা করে দেবগণ, গঙ্গা বাঞ্ছেন হরিদাসের মজ্জন। স্পর্শে কি দায় দেখিলেই হরিদাস, ছিন্নে সব জীবের অনাদি কর্মপাশ। হরিদাসের মতো বৈষ্ণব দর্শন করলে আমাদের কর্মপাশ নষ্ট হয়ে যাবে। আজ এখানে তার বাঞ্ছা কল্প কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো হরি
হরয়ে নমো নমঃ। যাদবায় কেশবায় নমঃ। গোপাল চানন্দ শ্রীঅদ্বৈত চন্দ্র গদাধর গদাধর শিলাসাদি জয় রূপ জয় রূপ সনাতন ভক্তের গুণ জীব গোপাল ভক্ত দাস এই ছয় গোসার করি চরণ বন্দ পুরাণ কাঠবার বদলে মোর পঞ্চগ্রাস তাদের চরণ সেবী ভক্ত শনিবার জনমে মোর বিরাট লীলা করিলা প্রকার আনন্দে বল হরি ভজন নাম পদে মজাই আমার পদ্মে করিয়া হরিনাম সংকীর্তন করি নরোত্তম উদয় হরিনাম সংকীর্তন করি নরোত্তম উদয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে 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 জয় সকল কর।
गुरु गौरांग गांधीका गिरिधारी गांधर्वा गोविंद सुंदर की जय। गुरु गौरांग राधा मदन मोहन राधा राधा गोपीनाथ की जय। तुलसी महाराज की जय। पुरुषोत्तम मास पुरुषोत्तम भगवान की जय। हरिनाम संकीर्तन की जय। जय गौ प्रेमानंदी।